কি অবসর সময় কাটছে না? বসে পড়ো ক্যানভাস নিয়ে। তোমাদের কার কার ভালো লাগে ঝর্ণা? চলো আজকে তোমাদের ঝর্ণা দেখাবো। চাঁদের আলো আর ঝর্ণা। হাই ফাইভ। হ্যালো ফ্রেন্ডস, আমি মনিকা and a big welcome to our channel. Please subscribe our YouTube channel and hit the bell icon. আচ্ছা, চাঁদের এত কাছ থেকে তোমরা ঝর্ণা দেখেছো কখনো? পেইন্টিং আসলেই মনের প্রশান্তি, তাই না? কারণ আমাদের কল্পনাগুলোকে এই পেইন্টিংয়ের মাধ্যমেই আমরা বাস্তব রূপ দিতে পারি। কি বলো? চলো তাহলে চলে যাই চাঁদের পাহাড়ে। যাবে পেইন্টিংয়ের মাধ্যমে। সো কথা হবে নেক্সট ভিডিওতে। টেক কেয়ার।